আমার আজকের উপস্থাপনা আশ্চর্য বসন্ত। রিয়া, আজ হোলি। আজ বসন্তের এই উৎসবে ভুবনের চারিদিক রং বেরঙের ফোয়ারায় মেতে উঠেছে। ঘরে বসে নিভিতে দীর্ঘ কিছু বছর আগের এই বসন্তের দিনই ঘটে যাওয়া কিছু স্মৃতি আজ নিজেকে বড় অপরাধী করে তুলছে। রিয়া, রিয়া, তুমি মোর গৃহে স্ত্রী রূপে থাকার পরেও আমার হৃদয় কখন যে বাহির প্রাণে, সেই সময় কৌশিকীর হৃদয়ের প্রাণে ধেয়ে গেছিল তা আমি নিজেও কখনো ভেবে উঠতে পারিনি। কখন যে প্রেমের রঙে কৌশিকীর আর আমার হৃদয় খেলে উঠেছিল ও আমার এই ঘরমুখী সংসারের হৃদয় বারমুখী হয়ে গিয়েছিল একটু একটু করে, তা একবারও বুঝে উঠতে পারিনি। শুধু জানতাম গৃহে আমি তোমাকে অভাব তো কিছু দিইনি, বাহির পানে কৌশিকী থাক না তাতে ক্ষতি কি, বসন্তর মোহ তার যদি ভিন্ন রূপ থাকতে পারে তাহলে এই প্রেমের কেন ভিন্ন রূপ থাকবে না। সংসার জীবনের আড়ালে বাইরের তৃষ্ণার্ত প্রেমে মাতোয়ারা এর হৃদয় ছিল চিরমগ্ন। রিয়া, কৌশিকীর প্রেমে তখন আমি পাগল পাড়া ছিলাম, আর কখন যে তুমি আড়াল থেকে তা অনুভব করেছিলে এটা বুঝতে বড় দেরি হয়ে গিয়েছিল আমার। সেই অভিশপ্ত দোল আজও ভুলে উঠতে পারিনি আমি। সকাল থেকে দুপুর কৌশিকীর প্রেমে রাঙা হয়েছিলাম আমি। দুপুরে বাড়ি ফিরে খেতে বসে তুমি জিজ্ঞাসা করেছিলে এত কেন দেরি হলো। আমি বলেছিলাম বসন্তের পথে মিছিলে বড় দীর্ঘ ছিল, তাই জন্য গৃহে ফিরতে নিছক দেরি হয়ে গিয়েছিল। তুমি আমার কথা শুনে কাঁপা কাঁপা চোখে হালকা হেসেছিলে, সে হাসির অর্থ ওই মুহূর্তে আমি অনুভব করতে পারিনি। বারমুখী প্রেম যে ঘরের সংসারের সকল মোহকে ক্ষয়ীভূত করে ভোতা করে দেয়। বড় অদ্ভুত ছিল তোমার সেই চাহনি। অবশেষে বিকাল গড়িয়ে যখন সন্ধ্যাকালে গৃহের আড়ালে ফোনে কৌশিকীর সাথে আমি ফোনে প্রেমালাপে মগ্ন ছিলাম, কৌশিকী হঠাৎ করে সাবধান করল যে ঘরে আমার স্ত্রী অর্থাৎ তুমি রিয়া আছো। ফোন রেখে অন্ধকার গৃহে প্রবেশ করি অনুভব করলাম পায়ে কি যেন ভিজা ভিজা একটা ঠেকছে। হঠাৎ আলো জ্বালতেই চমকিয়ে উঠলাম আমি। রিয়া, এ কি? না না, তুমি হাতের শিরা দেহ থেকে বিচ্ছেদ করে কখন যে নিশ্চুপ রূপে পালিয়ে গেছো এ আমি টের পাইনি। বসন্তের বারমুখী প্রেমে তোমাকে কিঞ্চিৎ আড়াল করে ফেললেও ফাঁকি দিয়ে ঠকাতে গিয়ে তুমি যে চির ফাঁকি দিয়ে পালাবে এ আমি একবারও ভেবে উঠতে পারিনি। আজ এ রঙিন বসন্তে চারিদিক আবার মেতে উঠেছে, আবার রঙে রঙে চারিদিক রঙিন হয়েছে। এই রঙের মাঝে আজ তোমার ছবির সামনে একরাশ ফুল ও চন্দন সাজানো ছবি ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। বসন্তের শুভেচ্ছা নিউরিয়া, যেখানেই থাকো ভালো থেকো তুমি। নমস্কার।